হোয়াটসঅ্যাপ গাইজ, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম জবা সিরিয়ালের 192তম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটিকেও মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার জবার চাচি ও শিবুকে দেখা যাবে বাসা থেকে, অর্থাৎ জবাদের বাড়ি থেকে বের হয়ে যেতে। কারণ গত পর্বে আপনারা দেখতেই পেরেছেন এবার জবার চাচিকে ভীষণভাবে অপমানজনক কথা বলেছে মিজান সাহেব, এবং এক পর্যায়ে শিবু খেপে গেলে শিবুকে একটা থাপ্পড় দেয় জবার চাচি, এবং জবার চাচি বলে যে মিজান সাহেবের কাছে মাপ চাইতে। কিন্তু জবার চাচির এই কথা শুনে শিবু বলবে, না, যতক্ষণ পর্যন্ত সে তোমার কাছে মাপ না চাইবে ততক্ষণ পর্যন্ত আমি তার কাছে মাপ চাইব না। আর এই কথা শুনে মিজান সাহেব বলবে, এত বড় সাহস, আমার বাড়িতে থেকে আমাকে মাপ চাইতে বলছে, এখনই ওদেরকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে ইচ্ছা করছে। আর এই কথা শুনে জবার চাচি বলবে, না স্যার, আপনার বের করে দিতে হবে না, আমরা এমনিতেই চলে যাচ্ছি। এই বলে শিবু ও জবার চাচিকে দেখা যাবে ব্যাগ বাটোয়ারা সব কিছু গুছিয়ে বাসা থেকে বের হয়ে যেতে। এবং তারা যখন বাসা থেকে বের হয়ে যাবে তখন জবা বলবে, দাঁড়াও, আমিও তোমাদের সাথে যাব। আর এই কথা শুনে মিঠু বলবে, কেন, তুমি কেন যাবে? তখন জবা বলবে, আমিও তো যাব, কারণ আমার জন্যই তো মা এই ঘরে আসছে না। আর একটু আগেই তো তোমার বড় ভাই বলে গেল যে তার মা নাকি আমার জন্য এই ঘরে ফিরছে না, আমার অত্যাচারের কারণে এই ঘর থেকে সে বের হয়ে গেছে, আর এজন্যই আমি চলে যাচ্ছি। আমি যাবার পর নিশ্চয়ই সে আবার বাড়িতে ফিরবে, এবং বাড়িতে ফিরলে আবারও বাড়িতে আগের মতো আনন্দ ফিরে আসবে। আর এর জন্যই আমি আপনাদের সবার ভালোর জন্যই এই বাড়ি থেকে চলে যাচ্ছি। আর এই কথা শুনে মিঠু বলবে, না দাঁড়াও, তাহলে আমিও যাব তোমাদের সাথে, কারণ আমিও বুঝতে পারছি যে আমি যে তোমাকে বিয়ে করেছি এরপর থেকে বাড়ির কেউই আমাদের এইটা মেনে নিচ্ছে না, আর এর জন্যই আমাদের এই বাড়িতে শান্তি মেলানোর জন্য আমারও বাড়ি থেকে বের হয়ে যেতে হবে। এই বলে মিঠু সাহেবকেও দেখা যাবে তাদের সাথে রওনা করতে। আর তারাও যখন একসাথে রওনা করবে ঠিক তখনই পিছন থেকে মিঠুর বড় ভাবি ডাক দিবে। মিঠুর বড় ভাই বলবে, তোমরা কোথায় যাচ্ছ? কেউ এই বাড়ি থেকে লড়বে না, যদি এই বাড়ি থেকে যেতে হয় তাহলে মিজান এই বাড়ি থেকে যাবে। আর এই কথা শুনে সবাই আশ্চর্য হয়ে যাবে আগামী পর্বে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে জবা সিরিয়ালের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। এবং জবা সিরিয়ালের আগামী পর্ব প্রচারিত হবে আগামীকাল 26 তারিখ, অর্থাৎ 26 আগস্ট শনিবার রাত 7টার সময় শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে।